हेलो व्यूअर्स, वेलकम टू माय चैनल बॉन्ग इनफॉरमेशन सेंटर। आज के आमी तुम्हारे साथे आरो एक टा प्राइवेट स्कॉलरशिपर तथ्य शेयर करते चले एसेछि। एई स्कॉलरशिपटी पावार जोन्नो तुम्हारा किभाबे आवेदन करबे बा आवेदनेर जोन्नो एलिजिबिलिटी क्राइटेरिया कि रयेछे एबं एई स्कॉलरशिपटी थेके तुम्हारे कत टाका करे देवा हबे पुरो विषयटा निये आज के आमी एई भिडियोटीते तुम्हारे साथे विस्तारितभावे आलोचना करब। भिडियोटी तुम्हारा प्रथम थेके शेष पर्यन्त देखते थाको एबं तुम्हारा जारा एई चैनेले नतून भिजिट करछो चैनलटी अवश्यई सबस्क्राइब करे पाशेर बेल आइकनटी क्लिक करे अल नोटिफिकेशन करे राखो जाते परवर्तीकाले भिडियो आपलोड करार साथे साथे तुम्हारे काछे नोटिफिकेशन पहुँचे जाए। यही चैनेले आमी समस्त रकम एडुकेशनल रिलेटेड भिडियो आपलोड करे थाकी। तो देखो तुम्हारा एखाने देखते ही पाच्छो एई स्कॉलरशिपटी देवा हुए थाके सीताराम जिंदाल फाउंडेशनेर पक्ष थेके, अर्थात ये स्कॉलरशिपटर नाम सीताराम जिंदाल स्कॉलरशिप। तो पेजे आसार जो जे अफिसियल वेबसाइट रही है सेटा हलो सीताराम जिंदाल फाउंडेशन डॉट ओ आर जी। ये लिंकटी आमी भिडियो डेस्क्रिप्शन बक्से तुम्हारे सुविधार्थे दिए रखब, तुम्हारा चाहले डायरेक्ट ओखान थेके पेजे चले आसते पारबे। तो देखो एखाने एलिजिबिलिटी जे नॉर्म्स रही है एखाने कैटेगरि वाइज एवं कोर्स वाइज एवं अमाउंट रुपीस पर मान्थ, अर्थात मान्थलि तुम्हारा कत टाका करे पेते पारो सेई विषये बोलेछे। तो देखो ए कैटेगरिते रही है क्लास इलेवेन एवं क्लास टुएल्व स्टूडेंट्सदेर जोन्नो। तो एखाने देखो दुटो बोर्डेर कथा रही है, एक हलो कर्णाटका बोर्ड एवं एक हलो वेस्ट बेंगल बोर्ड। तो आमरा वेस्ट बेंगल बोर्डटा देखे नेब। देखो एखाने वेस्ट बेंगल बोर्डेर क्षेत्रे बयेजदेर अर्थात मेल कैंडिडेटेर 65% मार्क्स निये पास करते हबे एवं फिमेल कैंडिडेटेर 65% मार्क्स निये पास करले तबे ए स्कॉलरशिपटी पावार जोन्नो एलिजिबल हबे। तो देखो एखाने मेल कैंडिडेटके देवा हबे 500 टाका करे पर मान्थ एवं फिमेल कैंडिडेट के देवा हबे 700 टाका करे पर मान्थ। तो देखो तारपर देखो बी कैटागरिर क्षेत्रे बोलेछे बी कैटागरि शुधुमात्र आईटीआई स्टूडेंटदेर जोन्नो। तो तुम्हारे जो खुबी ये एक सुखबर जो आईटीआई निये पढ़ाशुना करले तुम्हारा किन्तु ये स्कॉलरशिपटी पावार जोन्नो आवेदन करते पारबे। तो देखो बॉयज कैंडिडेट के 45% मार्क्स निये पास करते हबे एवं गार्ल्स कैंडिडेट के 35% मार्क्स निये पास करले तबे ये स्कॉलरशिपटी पावार जोन्नो आवेदन करते पारबे। से क्षेत्रे देखो गवर्नमेंट आईटीआई ते जारा पढ़ाशुना करछे तारा मान्थलि 500 टाका करे पेते पारो एवं प्राइवेट आईटीआई जारा पढ़ाशुना करछो तुम्हारा मान्थलि 700 टाका पर्यन्त पेते पारो। तो एरकम भावे एखाने ग्रेजुएशन बा डिप्लोमा कोर्स समस्त कोर्स रही है कैटागरि वाइज एवं कोर्स वाइज तुम्हारा जायगाटा एक भालो करे देखे नेबे। तो एबारे आमरा मूल जायगाटाते फिरे आसी। तो देखो ये स्कॉलरशिपटी पावार जोन्नो आमरा किभाबे आवेदन करब, एखाने देखो जे रोयेछे डाउनलोड एप्लीकेशन एंड एनेक्सार्स, एखाने क्लिक करे आमरा एप्लीकेशन फर्मटा डाउनलोड करे नेब। तोमादेर सामने आमी एखन एप्लीकेशन फर्मटी ओपेन करे नियेछि। तोमरा एखाने देखते ही पाच्छो सीताराम जिंदाल स्कॉलरशिप स्कीम एप्लीकेशन फर्म। तो देखो एकदम प्रथमे तुम्हारे जेटा करते हबे एखाने सिरियल वाइज बोले देवा रही है नेम इन फुल कैपिटल लेटार्स एज पार एस एस एल सी और एच एस सी मार्कशीट। तो जे एप्लिकेंट तार नामटा सम्पूर्ण कैपिटल लेटारे लिखते हबे जेमनटा तार एस एस एल सी बा एच एस सी बा तार जे क्वालिफिकेशन रही है तार मार्कशीटे जेमनटा स्पेलिंग रही है सेई स्पेलिंगटा बा सेई कैंडिडेटेर नामटा एई बक्सटार मध्ये सम्पूर्ण कैपिटल लेटारे लिखते हबे। तारपर देखो बला हयेछे एफिक्स पासपोर्ट साइज फटोग्राफ अटेस्टेड बाय द प्रिंसिपाल उइथ सिल और सेल्फ अटेस्टेड। तो देखो ये बक्सटार मध्य एक निजस्व फटो लगाते बला कैंडिडेटर से ही फटोटा जान अवश्य कर सेल्फ अटेस्टेड थे अथवा से जे स्कूल कलेज व यूनिवर्सिटी अंडारे पढ़ाशुना करखानकार जिन हेड रही तर अटेस्टेड और सिल जान से ही फटोटार मध्य थे से ही फटोटा बक्सटार मध्य लगाते बला तब से ही फटोटा एक्सेप्टेड हो। तरपर देखो कैंडिडेटर डेट अफ बार्थ दीते बला तरह देखो नैशनलिटी इंडियन से दे तारपर देखो फादार्स नेम और गार्जियन नेम से बक्सटार मध्य देवे। तारपर देखो एड्रेस फर कम्युनिकेशन अर्थात कम्युनिकेशन जो बक्सटार मध्य एड्रेस दीते बला। तारपर देखो टेलीफोन नम्बर व लैंडलाइन नम्बर व एसटीडी कोड। देखो हमें बोलबो प्रत्येकेर किन्तु टेलीफोन नम्बर व लैंडलाइन नम्बर ये किन्तु थाके ना। तो क्षेत्रे किन्तु एटा मैंडेटरि नय, एटा ना दिलेओ हबे तोमादेर किन्तु अवश्य करे एकटा भ्यालिड मोबाइल नम्बर एवं भ्यालिड इमेल आईडी थाकते हबे। केनना तुम्हारा ये आवेदन करछो स्कॉलरशिपटी पावार जोन्नो तो सेटा एक्सेप्टेड होले तुम्हारे किन्तु ओई मोबाइल नम्बरे बा इमेले किन्तु तुम्हारे मेसेज जाबे। तो क्षेत्रे किन्तु तुम्हारे एकटा भ्यालिड मोबाइल नम्बर एवं इमेल आईडी थाका आवश्यक। तो तुम्हारे ओई मोबाइल नम्बर एवं इमेल आईडी ये बक्सटार मध्य दिए देबे। तारपर देखो रयेछे एस यू फिजिकाली हैंडिकैप्ड और उइडो और वार्ड अफ एक्स सार्विसमैन और बिलंग टू बीपीएल फैमिली। तो क्षेत्रे तुम्हारा एखाने देबे तुम्हारा जेई कैटागरिर मध्य पड़छो, तुम्हारा जदि हैंडिकैप हो ताहले येस देबे ना होले नो दिए देबे। तारपर देखो एखाने रयेछे अकुपेशन अफ पेरेंट्स और गार्जियन। तो तोमादेर जे गार्जियन बा पेरेंट्सर जे पेशा रयेछे एबं इयारलि जे इनकामटा रयेछे सेटाई बक्सटार मध्ये दिए देबे। तारपर देखो रयेछे
পার্টিকুলার্স অফ লাস্ট এক্সামিনেশান পাস্ট, তো তোমরা কবে লাস্ট এক্সামিনেশান পাস্ট করেছো সেটা এখানে দেবে। তোমরা যেটা পাস করেছো, মাধ্যমিক হলে মাধ্যমিক, বা হায়ার সেকেন্ডারি হলে হায়ার সেকেন্ডারি, বা আইটিআই হলে আইটিআই, সেটা এই বক্সটার মধ্যে লিখবে। তারপরে দেখো বলেছে মার্কস অবটেন্ড আর গ্রস টোটাল মার্কস, তো তোমরা কত মার্কসের মধ্যে তোমাদের এক্সাম হয়েছিল এবং সেটার মধ্যে তোমরা কত পেয়েছো, তো সেটাই বক্সটার মধ্যে লিখবে, এবং পার্সেন্টেজটা সেটা লিখবে। তারপর দেখো রয়েছে যে কোর্স অ্যান্ড সেমিস্টার ইয়ার ইন হুইচ স্টাডিং অ্যাট প্রেজেন্ট, তো তোমরা বর্তমানে যেই কোর্সে পড়াশোনা করেছো সেটাই এখানে দেবে, এবং ডিউরেশন অফ কোর্স, তো ইয়ার্সটা এইখানে দেবে। তো তোমরা যদি রেগুলার কি পার্ট টাইম পড়াশোনা করছো, সেক্ষেত্রে যদি রেগুলার হয় রেগুলারের উপরে টিক মারবে, বা পার্ট টাইম হলে পার্ট টাইমের উপরে টিক মারবে। এবং তোমাদের দেখো এখানে বলেছে মান্থ অ্যান্ড ইয়ার অফ দ্য ফাইনাল এক্সাম অ্যাট দ্য এন্ড অফ দ্য কোর্স, অর্থাৎ তোমাদের যে কোর্সের ফাইনাল এক্সাম কবে হয়েছে তার এখানে সেই মাসটা এবং সেখানে ইয়ারটা দিতে হবে। তারপরে দেখো এখানে বলা হয়েছে 10 নম্বরে, তোমরা যে স্কুল কলেজ বা ইনস্টিটিউট বা আইটিআইতে পড়াশোনা করেছো, তো সেটা তার নামটা এখানে লিখতে হবে, এবং সেই স্কুল কলেজের অ্যাড্রেসটা দিতে হবে, এবং সেই স্কুল কলেজ বা ইউনিভার্সিটি বা আইটিআই বা ইনস্টিটিউশনের যে ইমেল আইডি রয়েছে এবং যে ফোন নম্বর রয়েছে সেটা এখানে দিতে হবে। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, তোমরা ওই ইনস্টিটিউশনের ফোন নম্বর বা ইমেল আইডি কিন্তু ওই ইনস্টিটিউশনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে সার্চ করলে তোমরা পেয়ে যেতে পারো। তারপর দেখো টোটাল ফিস পার ইয়ার, তোমরা যে পড়াশোনা করেছো সেখানে ইয়ারলি তোমাদের কত টাকা করে পে করতে হতো সেটা এই বক্সটার মধ্যে বসিয়ে দেবে। তারপরে তোমরা যদি আগে এই স্কলারশিপ পাওয়ার জন্য আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমরা ইয়েস করবে, যদি না করে থাকো তাহলে নো করবে। যদি ইয়েস করে থাকো সেক্ষেত্রে তোমাদের যে রেফার নম্বর বা ফাইল নম্বর রয়েছে সেটা দিয়ে দেবে। তারপরে দেখো রয়েছে ওয়েদার স্টাডিং ইন হোস্টেল রান বাই দ্য কলেজ অর ইনস্টিটিউট অর রেসিডিং ইন প্রাইভেট অর পিজি বা অ্যাকোমোডেশন, দেখো তোমরা যেরকমভাবে পড়াশোনা করেছো, অর্থাৎ তোমরা পড়াশোনার ক্ষেত্রে তোমরা যেখানে ছিলে হোস্টেল বা পিজি অর্থাৎ পেইং গেস্ট হিসেবে ছিলে, তো সেটা কিন্তু এখানে দিতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে দেখো তোমাদের বলেছে ইফ ইয়েস হোয়াট আর দ্য চার্জ ইনকার্ড পার মান্থ, যদি তোমরা সেক্ষেত্রে হোস্টেল বা পেইং গেস্ট হিসেবে থেকে থাকো তো সেক্ষেত্রে তোমাদের কত টাকা করে পার মান্থ নেওয়া হতো সেটা কিন্তু এই বক্সটার মধ্যে বসাতে বলা হয়েছে। তারপরে দেখো 14 নম্বরে বলা হয়েছে স্কলারশিপ অ্যামাউন্ট রিকোয়ার্ড, অর্থাৎ এই স্কলারশিপটি থেকে তোমরা কত টাকা আশা করছো, বা তোমাদের পড়াশোনার ক্ষেত্রে যেরকমটা খরচ হচ্ছে তোমরা সেরকমটা এখানে দিয়ে দেবে, পার মান্থ তোমরা কত টাকা দিতে চাইছো। তারপরে দেখো ব্যাংক ডিটেলস দিতে বলা হয়েছে অ্যাপ্লিকেন্টের, এই জায়গাটা কিন্তু খুবই ভাইটাল, তোমরা ভালোভাবে দেখে শুনে এখানে নিজস্ব ব্যাংক ডিটেলসটা দিয়ে দেবে। তারপরে এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশান রয়েছে, দেখো এখানে তোমাদের এক্সিট ব্যাপারটা রয়েছে, এখানে দেখো বলেছে সিগনেচার অফ স্টুডেন্ট, তো এখানে স্টুডেন্ট সিগনেচার করবে এই উপরটাতে, এবং এখানে সেই স্টুডেন্টসের যিনি গার্জিয়ান বা পেরেন্টস থাকবে সে এইখানে সিগনেচার করবে এবং ডেটটা দিয়ে দেবে। তো এই জায়গাগুলো ভালোভাবে তোমরা লক্ষ্য করবে। তারপরে দেখো এবারে আসি তোমাদের স্কুল কলেজের ব্যাপারে, তো দেখো তোমরা যে স্কুল বা কলেজে পড়াশোনা করছো এটা হচ্ছে বলেছে প্রিন্সিপাল অর হেড রিপোর্ট রিকমেন্ডেশান, তো সেখানকার যিনি হেড বা প্রিন্সিপাল থাকবেন তাকে দিয়ে এই জায়গাটা ফিল আপ করিয়ে নেবে। তারপর দেখো এবারে আছে এই পেজটা শুধুমাত্র কলেজ ক্যান্ডিডেটের জন্য, এটা কিন্তু স্কুল ক্যান্ডিডেটের জন্য না। তো এখানে দেখো কলেজ প্রিন্সিপাল অর অথরাইজড অর প্রফেসর লেকচারার উইথ সিল অ্যান্ড সিগনেচার দিয়ে এই জায়গাটা ফিল আপ করে নেবে, এবং এইখানে ওই কলেজের যিনি প্রিন্সিপাল বা অথরাইজড প্রফেসর থাকবে তাকে দিয়ে সিল এবং সিগনেচার বসাতে হবে। তো তারপরে দেখো এটাও কিন্তু তোমরা যে কলেজে পড়াশোনা করছো এটা কিন্তু ওই কলেজের পক্ষ থেকে করে দেওয়া হবে, তো সেক্ষেত্রেও এখানে এই জায়গাগুলো ফিল আপ করে দেবেন ওনারা, এবং এই যে এখানে কলেজের যিনি প্রিন্সিপাল বা অথরাইজড প্রফেসর থাকবে তাকে দিয়ে সিল এবং সিগনেচার বসিয়ে নেবে। তারপর দেখো রয়েছে সার্টিফিকেট টু বি ইস্যুড বাই দ্য ওয়ার্ডেন অর সুপারিনটেন্ডেন্ট অফ দ্য হোস্টেল, তো দেখো এই জায়গাটাতে বলা হয়েছে তোমরা যে সমস্ত ক্যান্ডিডেট হোস্টেলে থেকে পড়াশোনা করছো তো তাদের জন্য এই জায়গাটা ফিল আপ করতে হবে, এটা ওই হোস্টেলে যিনি সুপারিনটেন্ডেন্ট থাকবেন বা যিনি দায়িত্বে থাকবেন তাকে দিয়ে এই জায়গাটা ফিল আপ করতে হবে। এবং এই জায়গাটাতে দেখো সিগনেচার অফ দ্য ওয়ার্ডেন অর্থাৎ ওয়ার্ডেনের সিগনেচার দিতে হবে, এবং তোমরা যেখানে থেকে পড়াশোনা করেছো সেখানকার ফোন নম্বর ইমেল আইডি অ্যাড্রেস এগুলো দিতে হবে। তো এগুলো নিয়ে তোমাদের ভাবার কোনো কিছু নেই, তোমরা যদি হোস্টেলে পড়াশোনা করো তাহলে ওই হোস্টেলের দায়িত্বে যিনি থাকবেন বা সুপারিনটেন্ডেন্ট থাকবেন উনি সমস্ত ব্যাপারটা করে দেবেন। তারপরে দেখো রয়েছে এই জায়গাটা তোমরা যারা ভাড়া বাড়িতে পড়াশোনা করেছো বা মেসে থেকে পড়াশোনা করেছো সেক্ষেত্রে এই জায়গাটা তোমাদের জন্য ফিল আপ করতে হবে, তো সেক্ষেত্রে সেই ভাড়া বাড়ি যিনি ওনার থাকবেন তিনি কিন্তু এই জায়গাটা ফিল আপ করে দেবেন। তো এবারে আসি তোমাদের এই যে ফর্মটা ফিল আপ করলে তো এর সাথে তোমাদের কী কী ডকুমেন্টস দিতে হবে, তো দেখো একদম প্রথমেই তোমাদেরকে যেটা দিতে হবে এখানে দেখো বলে দিয়েছে
ফটোকপি অফ মার্কস কার্ড অফ লাস্ট এক্সামিনেশন পাস, তোমরা লাস্ট যে এক্সামিনেশন পাস করেছো তার ফটোকপিটা দিতে হবে। তারপর দেখো তোমাদের এজ প্রুফ হিসেবে, অর্থাৎ ডেট অফ বার্থ যে রয়েছে এজ প্রুফ হিসেবে তোমাদের মাধ্যমিক বা এইচএসের অ্যাডমিট কার্ড দিলে হবে। তারপর দেখো ইনকাম সার্টিফিকেট দিতে বলা হয়েছে, এই ইনকাম সার্টিফিকেটটা তোমরা তোমাদের যিনি রয়েছেন অথোরাইজড তাদের কাছ থেকে নিয়ে নেবে। তারপর দেখো রয়েছে সার্টিফিকেট রিগার্ডিং অ্যানুয়াল ফিস অ্যাজ পার অ্যানেক্সার, তো দেখো অ্যানেক্সার এইটা এটা দেওয়া রয়েছে, তোমরা যে পড়াশোনা করেছো তোমাদের যে অ্যানুয়াল ফিসটা কত তার জন্য একটা সার্টিফিকেট লাগবে, তো সেটা তোমরা নিয়ে নেবে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু লাগছে। তো এই জায়গাগুলো ভালোভাবে ফিল আপ করার পরে তোমাদের যে অ্যাড্রেসে এই এটা স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্ট করে পাঠাতে হবে সেই অ্যাড্রেসটা দেখো এখানে বলে দিয়েছে, দেখো বলে দিয়েছে দ্য ট্রাস্টি সীতারাম জিন্দাল ফাউন্ডেশন জিন্দাল নগর টুমকুর রোড বেঙ্গালুরু 560073। তো এই জায়গাটাতে এই যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসটাতে তোমাদের স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে এই জিনিসগুলো সম্পূর্ণ ফিল আপ করে কিন্তু তোমাদের পাঠাতে হবে। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, ওখানে তোমরা সমস্ত রকম আপডেট পেয়ে যাবে। আর তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো।